চলল বুলডোজার। একটা আস্ত অস্থায়ী ঘর ভেঙে দুমড়ে মুচুড়ে খান খান। সঙ্গে চলে চোর চোর স্লোগান। কয়েক মিনিটের বুলডোজার অভিযানে খান খান হয়ে যায় টিনের তৈরি এই অস্থায়ী ঘর। হঠাৎ এই ঘরের উপর কেন পড়ল বুলডোজারের আঘাত? কয়েকজনের বক্তব্য শুনুন, কি বলছেন তারা। পার্টি অফিস, দলীয় কার্যালয় ভাঙচুরটা কেন হঠাৎ? শুনুন, এটা দলীয় কার্যালয় বানিয়েছে, সাথে নিজের বসত বাড়ি উনি বানিয়ে ফেলেছে। প্রথমে এটি পার্টি অফিস, তারপরে নিজের বসত বাড়ি। উনি দুটো বিয়ে করেছেন, দুটো বউকে দু জায়গায় রাখে। টাউনশিপের গ্রাম পঞ্চায়েতের একদম খাস জায়গা, যেখানে উনি দখলদারি করে বসবাস করেন। এই মোড়টাকে উনি পুরো দখলদারি করে রেখেছেন এবং এখানে নানান রকমের টিএমসির বাজে কার্যকলায় বাজে কাজ হতো। এখানে অনেক ছেলের উৎপাত হতো, পাড়ার পরিবেশ নষ্ট হচ্ছিল, বাজে এখানে কালচার তৈরি হচ্ছিল। এই ঘরটার ভেতর মদ মাংস খাওয়া হতো, বাজে একটি পরিবেশ। এই জন্য ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত নিজেদের খাস জায়গা দখলমুক্ত করলো। অবশ্যই হবে। 15 বছর ধরে টাউনশিপ গ্রাম পঞ্চায়েতে নানান জায়গায় টিএমসিরা খাস জায়গাগুলি দখল করে নিজেদের পার্টি অফিস বানিয়েছে। প্রত্যেকটি পার্টি অফিসে প্রচুর অস্ত্র, দা থেকে শুরু করে যে ধরনের অস্ত্র হয় সেই অস্ত্রগুলি তারা পার্টি অফিসে রাখে এবং পার্টি অফিসটাকে তারা একদম তোলামুলি যে দুষ্কৃতীদের ঢের সেইটি বানিয়ে রেখেছে। এর জন্য টাউনশিপের যত পার্টি অফিস আছে সব ভাঙা হবে। সেখানে কি বুলডোজার চললো আজকে? হ্যাঁ, অবশ্যই জেসিপি চললো। আপনারা দেখলেন পুরোটা ভাঙা হয়ে গেল, ভেঙে আমরা দখল মুক্ত করলাম। প্রচুর সাধারণ গরিব মানুষ রয়েছে যাদের বাড়িঘর নেই, আমরা তাদেরকে বসাবো। এইরকম দুষ্কৃতীরা যাদের বাড়িঘর থাকা সত্ত্বেও দখল করে রাখবে, তাদের সপক্ষে সম্ভব না। একটি বউ অন্য বাড়িতে আর একটি বউ এখানে, এটা টাউনশিপ গ্রাম পঞ্চায়েত করতে দেবে না। একটু আগে তার তৃণমূল নেতা গ্রেফতার করেছে বৃদ্ধকে মারধরের ঘটনা, সেটা নিয়ে কি বলবেন? তিনি দীর্ঘদিন ধরে তালতলায় নানান রকম ভাবে জমি দখল করতে, এক বৃদ্ধ মানুষের জমি দখল করেছে, তাকে হুমকি দিয়েছে। হুমকি দেওয়ার 15 দিন আগে বোম চার্জিং হয়েছে সেখানে। আজকে সেই বৃদ্ধ লোকটি এফআইআর করতে আসে, কাল রাতেও তাকে নানান হ্যারেস করা হয়। এফআইআর করতে আসার সাথে সাথে ওই যে মার্ডারেস্ট যে নরোত্তম ঘোষ, তাকে অ্যারেস্ট করা হয়। এরকম করে তৃণমূলের প্রত্যেকটি দুষ্কৃতীকেই অ্যারেস্ট করা হবে এবং তাদের জেলের ভাত খেতেই হবে। সাধারণ মানুষের এই অত্যাচার আমরা কেউ মেনে নেব না। কারণ দেখুন, ফুলিয়াতে বিগত 15 বছর টিএমসি আসার পরে যে অবৈধভাবে এই যে লুটেরাজ সরকার, তারা যে তোমার রাস্তার পাশে সরকারি জমি দখল করে ক্লাব, পার্টি অফিস করে সেখানে অ্যাকচুয়ালি সুরাখানা তৈরি করেছিল। অ্যাকচুয়ালি এগুলো পার্টি অফিস নয়, এগুলো হচ্ছে সুরাখানা। সেই সুরাখানাতে রাত্রিবেলায় খানা পিনা চলতো। সেই খানা পিনা চলার যে জায়গাগুলো, সেইগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। এটা কি মূলত আপনার অবৈধভাবে নির্মাণ ছিল, অবৈধ জায়গাতে? দেখুন, এটা তো দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার পাশে সম্পত্তি দখল করে পার্টি অফিসটা তৈরি ছিল। এখানে কি অসাধু কোনো কার্যকলাপ কি হতো? এটা ছিল আপনাদের কাছে? সাধারণ মানুষ যারা বিপদে পড়তো, তাদেরকে এখানে ওনার কাছে যদি সুরাহার জন্য আসা হতো, তাদেরকে ভয় ভীতি দেখিয়ে টাকা পয়সা নিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হতো। এখানে বহুত অবৈধ চলতো। আচ্ছা, আপনার জয়লাভের পর যে বুলডোজারের কথা বলেছিলেন, সেই বুলডোজারের কি আজকে আজ পড়লো ফুলিয়ায়? না, এটা হচ্ছে সেই বুলডোজার আজ নয়, এটা হচ্ছে সাধারণ মানুষের জনরস। এগুলো হচ্ছে বেআইনিভাবে যে পার্টি অফিস, যে সম্পত্তি দখল করে নির্মাণ করা হয়েছে, সেইগুলোর উপরে অভিযান চলছে। মানে কতগুলো দলীয় কার্যালয় ভাঙলেন এখনো পর্যন্ত? দেখুন, এইরকম যতগুলোই অবৈধভাবে নির্মাণ করা হয়েছে, সেগুলো প্রত্যেকটাই ভাঙা হবে। এনাদের কথা শুনে বোঝা গেল এটি তৃণমূলের কার্যালয়। শুধু এটা নয়, রাস্তার পাশে অবৈধভাবে নির্মিত তৃণমূলের একাধিক দলীয় কার্যালয় ভেঙে দেওয়া হয় বুলডোজার দিয়ে। নদিয়ার শান্তিপুর, ফুলিয়ার নবলা পঞ্চায়েত এবং টাউনশিপ পঞ্চায়েতেও চলে বুলডোজার। ক্ষুব্ধ জনতার দাবি, তৃণমূলের রাজত্বে এই দলীয় কার্যালয়গুলি অবৈধভাবে তৈরি করা হয়েছিল। এই সমস্ত কার্যালয়গুলিতে অবৈধ কাজ ছাড়া কোনো দলীয় কাজ হতো না। তৃণমূল সরকারে থাকাকালীন যত দিন যাচ্ছিল ততই বাড়বাড়ন্ত নেতাদের। এবার সরকার বদল হয়েছে, চলছে আইনের শাসন। তৃণমূলের কোনো দুর্নীতিমূলক কার্যকলাপ আর বরদাস্ত করা হবে না। এই দলীয় কার্যালয়গুলি সরকারি জমিতে দখলদারি করে
নির্মাণ করেছিল তৃণমূলের নেতারা। দখলমুক্ত করতে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় অবৈধভাবে নির্মিত তৃণমূলের একাধিক দলীয় কার্যালয়, এমনই দাবি করা হয় ক্ষুব্ধ জনতার তরফে। এই অস্থায়ী ঘর ছাড়াও সোমবার বিকেলে জয় শ্রীরাম স্লোগানের মধ্যে দিয়ে লাগাতার চলে বুলডোজার অভিযান। কিরে, তোর বেশ র্যাশ হয়েছে দেখছি। হ্যাঁ রে, কি করবো বলতো, র্যাশগুলো কিছুতেই কমছে না। অনেক কিছু ইউজ করলাম তবুও কমছে না। আমার মনে হয় তোকে কোনো একজন ভালো ডার্মাটোলজিস্টের কাছে দেখানো উচিত। তুই ঠিক বলেছিস, কিন্তু কোনো ভালো ডার্মাটোলজিস্ট থাকলে একটু সাজেস্ট কর না প্লিজ। এই তোর তো একবার র্যাশ হয়েছিল না? তুই কোথায় দেখিয়েছিলিস? তুই একবার গৌরীদেবী হসপিটালসে দেখাতে পারিস, ওখানে ভালো এক্সপিরিয়েন্স ডার্মাটোলজিস্ট আছে। আমারও সেম প্রবলেম হয়েছিল, এখন ওখানে ট্রিটমেন্ট নিয়ে আমি এখন ঠিক আছি। গৌরী দেবী হসপিটাল, রাজবাঁধ, দুর্গাপুর। যোগাযোগ 8001003333, 8001113333। তবে এই বুলডোজার অভিযান ঘিরে শুরু হয় রাজনৈতিক তরজা। এক পক্ষের দাবি সরকারি জমি দখল করে তৈরি করা অবৈধ নির্মাণ সরাতেই এই পদক্ষেপ। অন্যদিকে তৃণমূলের অভিযোগ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই বেছে বেছে তাদের দলীয় কার্যালয় ভাঙা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চড়েছে উত্তেজনার পারদ। সব মিলিয়ে সরকার বদলের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে অবৈধ দখলদারি ও নির্মাণ নিয়ে যখন প্রশাসনিক তৎপরতা বাড়ছে, তখন শান্তিপুর ফুলিয়ার এই বুলডোজার অভিযান নতুন করে রাজনৈতিক বিতর্ক উস্কে দেয়। সরকারি জমি দখলমুক্ত করার দাবি আর রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ, এই দুইয়ের টানাপোড়েনের মাঝেই প্রশ্ন উঠছে, বুলডোজার অভিযানই কি আইনের শাসন? নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, আর+ নিউজ। খবরের নামে প্রতিদিন সন্ধে আপনার ড্রয়িং রুমে কি শুধুই চিৎকার চেঁচামেচি খেয়ে আসে? বিতর্কের নামে চলে গালাগালি আর কাদা ছোড়াছুড়ি। এবার সময় পরিবর্তনের, কারণ আমরা কান ফাটানো চিৎকারে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি খবরের সত্যতায়। আমরা কোনো পক্ষের হয়ে গলা ফাটাই না, আমরা সাধারণ মানুষের হয়ে প্রশ্ন তুলি। চিৎকার নয়, শুধু খবর হবে যেখানে বিতর্ক আছে কিন্তু কুৎসিত ঝগড়া নেই। সঠিক তথ্য, বিশ্বস্ত খবর। নজর রাখুন আর+ নিউজে।